গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুচিস ডেলি ব্লগ। চলে এসেছি আজ বুধবার সকাল সকাল। এইখানে ডাইনিংয়ে বসে আমরা দুজনে একটু চা খেয়ে নিচ্ছি, আর দুই ছেলে তো ঘরে ঘুমোচ্ছে। আজকে আমরা বয়েল ডে পালন করছি। তো চলো আজকে সারাদিন কি কি সেদ্ধ খাবার খেয়ে থাকি সেটাই দেখা যাক। বয়েল ডে পালন করছি আমরা, তাই জন্য দেখো এই যে গাজর আর বিনস কেটে নিয়েছি, আর এদিকে আলু শিম সেদ্ধ করতে দিয়েছি, এদিকে ডিম সেদ্ধ হচ্ছে। সব কিছু আজকে বয়েল খাবো সারাটা দিন। তো অফিসের টিফিনে ওর বাবাকে আজকে অল্প করে চিকেন স্টু করে দিচ্ছি, এটা নিয়ে যাবে। আর একটু ব্রেড টোস্ট করে দিচ্ছি। ওর বাবা বললো অফিসে তো আর সেদ্ধ ভাতটা নিয়ে যাওয়া যাবে না, কেননা ওইভাবে ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না, কিন্তু স্টুটা মোটামুটি একটু গরম করে নিতে পারবে, সেদ্ধ ভাতটা তো গরম করা যায় না। তাই জন্য আমি এইভাবে দেখো ওকে ব্রেড দিয়ে দিচ্ছি, আর একটু চিকেন স্টু করে অফিসে দিয়ে দিলাম। আর এদিকে এই যেটা খেয়ে যাচ্ছে আজকে সকাল সকাল একটু গরম গরম ভাত, ডিম সেদ্ধ, ঘি দিয়ে ওর বাবাকে এটা খাইয়ে দেবো। এই যে শিম আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে মেখে আর গরম গরম ভাত দিয়ে দিলাম, আর একটু ঘি দিলেই ব্যাস খাওয়া হয়ে যাবে। আর এর সাথে একটু ডিম সেদ্ধ দিয়ে দেবো। যেহেতু আজকে সেদ্ধ সব কিছু, তাই কোনো রকম রান্না অন্য কিছু হচ্ছে না, বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি মাথা থেকে এটা ওর বাবাই বললো যে চলো একটা দিন আমরা সেদ্ধ খেয়ে থাকি, কেননা প্রচুর রিচ খাওয়া হয়ে যায়। তাহলে আমার একটা মানে চ্যালেঞ্জিং ডেও হবে, আর খাওয়াও হলো ভালো, মানে এই সমস্ত খাবার। তো এই দেখো ছেলেকে দিচ্ছি ব্রেকফাস্টে চিকেন স্টু আর একটু ব্রেড দিয়েছি। আর আমি কি নিয়েছি দেখো, পুরোটাই সেদ্ধ ওটস নিয়েছি একদম পাতলা করে, আর তার সাথে নিয়েছি একটা ডিম সেদ্ধ। তারপরেই ব্রেকফাস্টটা করে নিয়ে ছাদে চলে এলাম। প্রচুর জামা কাপড় ওর বাবা কেচে দিয়ে গিয়েছিল, খানিকটা মেলে দিয়ে গেছে, আর আমি এবার বাকিগুলো মেলবো, মানে এগুলো শুকোতে দেবো, শুকিয়ে গেছে যেগুলো। আর এই শাড়িটা দেখছো না, আমার খুব ফেভারিট, কিন্তু না আমি পরতেই পারি না, এমন রঙটা উঠে গেছে একটা জায়গায়, আর যেন কেমন লাগে। তবুও পরলে কিন্তু মন্দ লাগে না, দেখলে ভালোই লাগবে। অনেক দিন পরিনি এই শাড়িটা, ভীষণ ফেভারিট ছিল, মানে আমার বিয়ের অনেক আগের শাড়ির কথা বলছি। তখন সরস্বতী পুজোয় শাড়ি কেনা হতো, তখন আর কি বায়না করে কিনেছিলাম। স্নান করে চলে এসেছি, এই জাস্ট স্নান হলো আমার। এবারে আমরা খেতে বসে যাব, গরম গরম ভাত খাবো, কারণ আমার বাবাকে তো দিয়ে দিয়েছিলাম ভাতে ভাত, আর আমাদের মতন আবার পরে করলাম, কারণ তোমরা তো জানো আজকে বয়েল ডে পালন করছি আমরা, মানে পুরো সিদ্ধ দিন আর কি, সব কিছু যা খাবো সব সিদ্ধ খাবো। তো চলো খেয়ে নিই, একসাথে করে খেয়ে নিই, গরম গরম ভালো লাগবে। চলো, এই যে তোজোকে আগে খাইয়ে দিয়েছি, তারপর আমাদেরটা আরেকটু মাইক্রোওভেনে ভালো করে গরম করে নিয়েছি, আর ভাতটা তো জাস্ট করেছি একদম গরম। আর দেখো এইভাবে সেই মা দিদাদের দেখতাম এইভাবে ডাল সেদ্ধ কাপড়ের মধ্যে করে, কি ভালো লাগে না সত্যি আমার খেতে। বক্সের মধ্যেও হয়, কিন্তু ঠিক এইভাবে আঁটো করে হয় না। তাই আজকে একটা সুন্দর সাদা কাপড় ছিল, ওইটা দিয়ে ডাল ভাতে বসিয়েছিলাম। এই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, এই সমস্ত। ওর বাবা অ্যাকচুয়ালি ডালটা খুব একটা পছন্দ করে না বলে ওর বাবাকে মুসুর ডাল সেদ্ধটা দিইনি, তাই এটা আমি আর দুই ছেলে মিলে একটু করে খেয়ে নিচ্ছি আর কি। তো তোজোকে তো আগেই খাইয়ে দিয়েছি বললাম। এই দেখো এইভাবে খেলে কিন্তু খুব ভালোও লাগে, একটা হেলদি লাঞ্চ হয়ে গেল, সারাটা দিনের জন্য হেলদি ফুড আর কি খাওয়া হলো, খুবই শরীরের জন্য উপকার, বুঝতেই পারছো। কিন্তু আমি না এইভাবে ঘি আলু ভাতে ভাত, শীতকাল বলে কথা, দারুণ ভালোবাসি জানো তো। ভাতটা একটু বেশিই হয়তো আমি খেয়ে ফেলছি, বুঝতেই পারছি, কিন্তু কিছু করার নেই, এক্সট্রা করে। আর এর সঙ্গে কি লাউ সেদ্ধ খেতে ভালো লাগে বলো। আর এইগুলো নিয়েছি, আলুটা একটু কম করে নিয়েছি আমি, শিম আর টমেটোটাই একটু বেশি নিয়ে নিয়েছি। তো চলো এবার লাঞ্চটা করে নিই। চলে এলাম সন্ধ্যাবেলায়, আমি একটু ব্ল্যাক কফি তো খেয়ে নিয়েছি, ওর বাবা রেডি হয়ে থাকতে বলেছে, আসছে। অ্যাকচুয়ালি তোজোকে না ভ্যাকসিন দিতে নিয়ে যাব, তাই জন্য তোজোকে একটু মুড়ি গুঁড়ো করে খাইয়ে দিচ্ছি, ওর তো আর বয়েল ডে ওইভাবে হবে না। তো চলো রেডি হয়ে যেতে হবে। কি হয়েছে তোমার পায়ে? কি করেছে পায়ে? চুট পুঁতে দিয়েছে আঙ্কেল। এই বাবা, পায়ে বলো তোমার পায়ে কি হয়েছে? কি করেছে ডক্টর আঙ্কেল? বলো, ছুতফুতি দিয়েছে?
অ্যাকচুয়ালি না আমাদের ভ্যাকসিন দিতে একটু দেরি হয়ে গিয়েছিল বলে তাই দুটো পায়ে একসাথেই 2 মাসের ভ্যাকসিনটা দিয়ে দিয়েছে। প্রচণ্ড কষ্ট পেয়েছে, তাই জন্যই ও বলছে। আর আমার দিদিরাও আমাকে খুব বকাবকি করেছে যে একসাথে কেন দুটো দেওয়ালি। তোমার লেগেছে? খুব লেগেছে? এই দৌড়াদৌড়ি করছে আর একজন, চুপ করে বসো। তো চলে এসেছি। রাত্রিবেলা না আজকে ডিনারে চিড়ে সেদ্ধ খাইয়েছি আমি, আগেই বলে দিচ্ছি তোজোকে। আর আবার একটু গরম গরম ভালো করে স্যুপ করে নিলাম, এইটা দিয়ে ব্রাউন ব্রেড দিয়ে। অ্যাকচুয়ালি ওটস খাবার কথা ছিল ওর বাবার, কিন্তু ওটসটা তো একদমই হালকা হয়ে যাচ্ছে, তাই জন্য আজকে আর দিলাম না। ওকে ব্রাউন ব্রেডই দিয়ে দিচ্ছি এবং আমিও দুটো ব্রাউন ব্রেড নিয়ে নিলাম। আর চলো আমরাও মানে ডিনার করে নিয়েছি, একসাথে করছি আর কি। আমার ছেলেকেই ডিনারটা আগেই করে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। পুরো দিনটা সেদ্ধ খেয়েই কাটিয়ে দিলাম। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য টাটা।